ফুল এইচডি একটা মনিটর এবং রাইজেন 7 5700 জি এই প্রসেসরটা দিয়ে মাত্র 40,000 টাকা বাজেটে, যারা হচ্ছে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তাই জন্য এই ভিডিওটা। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি এমডি রাইজেন 7 5700 জি এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 20,000 টাকা। সো এটা চুজ করার কারণ এটাতে আপনার 8 কোর 16 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে আপনার মাল্টিটাস্কিং কাজগুলো একদম ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াও 3.8 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার মাল্টিটাস্কিং কাজগুলো একদম ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াও এটার সাথে রিডন যে গ্রাফিক্স কার্ডটা আছে এটা খুবই পাওয়ারফুল। এটা দিয়ে গ্রাফিক্স এজেন্সি কাজগুলো লো টু মিডিয়াম সেটিংসে ইজিলি স্মুথলি সেরে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছে আসুস প্রাইম A520MK এই মাদারবোর্ডটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 8,400 টাকা। সেটা চুজ করার জন্য এটাতে আপনার 4টা র্যাম স্লট পেয়ে যাবেন, PCIe Gen 3 SSD সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ পিসির পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 8,400 টাকা এই বাজেটে বেস্ট অলরাউন্ডার একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিওনা অ্যাক্সেলারেটেড গেমিং 8GB DDR4 এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2200 টাকা। সেটা চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিং দেওয়া আছে, যেটা র্যামের ওভারহিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি HPEX 900 250GB NVMe SSD, এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। সেটা চুজ করার এটাতে আপনার 1500 থেকে 2100 MBps এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে একদম সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। স্কেচিং হিসেবে চুজ করছি বেলটপে মাইক্রো এটি স্কেচিং, এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। সেটা চুজ করার এটাতে 3টা RGB ফ্যান পেয়ে যাবেন, সামনে 2টা পিছনে একটা। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডের জন্য একদমই এনাফ। মনিটর হিসেবে চুজ করছি Xiaomi Redmi 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, এটার প্রাইস হচ্ছে 8,300 টাকা। সেটা চুজ করার এটাতে আপনার ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন। এছাড়াটার সাথে 2 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। সবগুলো কম্পোনেন্টস একসাথে করলে প্রাইস আসবে 43,997 টাকা। সো ভাই এটা হচ্ছে অনলাইন প্রাইস। আপনি যখন এই সেম পিসিটা অফলাইনে বিল করবেন তখন 2-3 হাজার টাকার ডিসকাউন্টে 40,000 টাকার ভিতরে পিসিটা ইজিলি বিল করে ফেলতে পারবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে এই পিসটা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখালে আপনাকে এক্স্যাক্টলি পিসিটা বিল করে দিবে।